এক কড়াই গরম খিচুড়ির চেয়ে আপন আর কিছুই হয় না। তার সাথে যদি থাকে ডিমের অমলেট আর পেঁয়াজ মরিচ মাখা, তবে তো কথাই নেই। চাল ডাল ভেজে নিয়েছি, এখন দিয়েছি গরম পানি। কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজ মরিচে একটা মাখা করব। এদিকে আমার ডিমের অমলেটটাই হয়ে গেল। প্লেটের এক কোণায় একটুখানি ঘরে তৈরি টক ঝাল পেঁয়াজের আচার বাঙালির চিরচেনা ঐতিহ্যের স্বাদ মনে করিয়ে দেয়। এমন সাদামাটা খাবারেই তো আসল শান্তি।